অশোনা ছিল বাজে রে বাজে ঢোলার ঢাক এলো রে পহেলা বৈশাখ কিরে মাহবু হ্যাঁ আজকে তো মাইয়া আটা ময়দা মাইরা কই যেতে তুই কথা জানস না আজকে পয়লা বৈশাখ কি পয়লা বৈশাখ বেটা মামা ঈদ মোবারক ঈদ মোবারক হে বেটা আজকে ঈদ পয়লা বৈশাখ বেটা শুভ নববর্ষ শুভ নববর্ষ বেটা শুভ নববর্ষ মামা শুভ নববর্ষ না এমনে আমি স্পাইতেছি না পয়লা বৈশাখে চল গেট আপ নেই আইলো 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 এ রঙে ভরা বৈশাখ আবার আইলো রে আমার মাথায় একটা প্ল্যান আছে কি প্ল্যান সবসময় তো আব্বামুর সাথে পান্তাইলিশ দিয়ে ভাত খাই হ্যাঁ আজকে নিজের টাকা দিয়া মিলা খাই কি কস একদম খারাপ হইব না চল তুমি তো সবসময় এই কাহিনী করো কোন দিন টাকা দিস 20 টাকা লয় সব জায়গায় গরিব যা বেটা তোর টাকা আমি আজকে দিয়ে দিচ্ছি কালকে টাকা দিয়ে দিবি রক্ত বিচ্ছেদ টাকা দিবি আমার শালা ফাউল কোন দিন টাকা দিস বেটা পয়লা বৈশাখের দিন তুই তোরা এমন করস এই বেটা 700 টাকা হইছে চল তো সমস্যা নাই বেটা 700 টাকা হয়ে গেছে ইলিশ মাছ কিনতে আর কত টাকা লাগবে গরুর মাংস 2 কেজি হয়ে গেছে হইব হ্যাঁ চল আচ্ছা বাকিটা দেখ মনে কিরে হালারা যাই কই ইমন এত বড় মাছ কিন সাইজ বড় কিন্তু হইব যাতে মাছ পারফেক্ট পারে বুঝছ ওই 340 জাস কই এদিকে পাক কি অবস্থা বন্ধু শুভ নববর্ষ শুভ নববর্ষ শুভ নববর্ষ শুভ নববর্ষ শুভ নববর্ষ কিরে তোরা কই যাস তোর কি ঈদ লাগছে নাকি এই বেটা তোর মতো খারায় থাকি পয়লা বৈশাখ ইলিশ মাছ কিনতে হবো না মাস্টার্স খামু না নাকি সেটাই তো তোরা কি মাছ কিনতে যাইতেছস নাকি তোরা গরু কিনতে যাইতেছস যে বাবঙ্গি লয়ে তোরা যাইতেছস বন্ধু পয়লা বৈশাখ মাছ না কিনলে হইব আমরা আজকে মাছ কিনবো তিনজন মিলে পাকামু আর খামু পাক খেলা হবে মামা খেলা চলো ইলিশ ইলিশ পদ্দা ইলিশ মাছ লন পদ্দা ইলিশ মাছ পদ্দা ইলিশ মাছ ওই মামা একটাই আছে লয় যাও পদ্দা ইলিশ মাছ এক পিস আছে এক পিস না আনিলে মিস না আনিলে মিস ইলিশ মাছ এই দাদা দাদা এনে মাছ মাছি দেখতো দেখতো কি মামা তুমি সকালে তোমার বউর হাতে মার খেয়েছো কথাবার্তা এমন দাস কেন ওরা তোমার খেলে খাইছি আপনার কি মাছ কিনতেছেন মাছ কিনে যাইবেন আউল পোলাবেন এই মিয়া তেরামি শুরু করছো কিন দিগা তেরামি করলে এনে ব্যবসা করতে পারবা মিয়া আজ কিনলে কিন নারে তোর এইডা বাইকম বাস দিগা বাইরে আনতে আইরে আলার পুত পোলা পান চিনো একদম তুই লাগিয়া যাবো ফাইজ লামি করতে বইছো জায়গা পুরা লয়ে যাবেন তে দোকান মিয়া ফাইজ লামো করে তো ওই লালোজি মানে বা আনুষ চিনস তুই তুই লালো যাবি কি আবার তো অগরে ওই রে তুই মা আজ তো পোর্ট করে ঢুকাই দি আলার পুত চিনস আমারে মা আনুষ চিনস কত ভাবলাম তিন বন্ধু এক লগে পান্তা ইলিশ খাবো কিন্তু ওই শালার পুতে লাঠি আনতে পাঠাই দিলাম।
টাকা সুদ্ধাই পালাইলো। কথা কইস না, বান্দা ইলিশকা তুইও খাবি না। হাসনা ছিল ভালোবাসা ছিল, আজ আশা নেই। বাজে রে বাজে ঢোলার ঢোল।